রক গার্ডেনে। আর রক গার্ডেনে হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আজকে আমরা এখন যাচ্ছি দার্জিলিংয়ের রক গার্ডেনে। আর রক গার্ডেন যেতে গেলে আপনাকে খুব সুন্দর একটি রাস্তা উপভোগ করতে করতে আপনাকে নিচে নামতে হবে, কারণ এটি যেহেতু একদম নিচে, তো যেতে অনেকটাই সময় লাগবে। আর রাস্তাটাও প্রচণ্ড খারাপ আছে। এখন দেখতে পাচ্ছেন ভালো রাস্তা, কিন্তু এরপর অনেক রাস্তা খারাপ আছে। তো এই সমস্ত রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে যাব হচ্ছে রক গার্ডেনে। আর রক গার্ডেনে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর ঝর্ণা। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। ফাইনালি টাইগার হিল থেকে আমরা চলে আসলাম রক গার্ডেনে। আর রক গার্ডেনে এসে এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, আমার পিছনটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, মানে দেখার মতন ভিউ এখানে। তো আমরা এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট কেটে নেবো। এখানে আমার বন্ধু 20 টাকা দিয়ে টিকিট কাটছে, তারপর আমরা ভেতরে প্রবেশ করব। তো ভেতরে ঢুকে আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব কত সুন্দর ভিউ এখানকার। বাইরের থেকে দেখে নিন কত সুন্দর লাগছে, অসাধারণ ভিউ। দার্জিলিং ঘুরতে আসলে রক গার্ডেনে অবশ্যই আসবেন। এটা হচ্ছে একদম পাহাড় থেকে পুরো নিচে রক গার্ডেন। এখানে খুবই অসাধারণ লাগছে, অসাধারণ। তো কত সুন্দর ভিউ দেখুন। অসাধারণ লাগছে, অসাধারণ। বিউটিফুল প্লেস রক গার্ডেন। তো আমরা এখন উপর দিকে উঠবো, আর উপর থেকে দেখাবো আপনাদেরকে ভিউটা কত সুন্দর লাগে। আর দেখুন এই যে সিঁড়িটা করা আছে, সিঁড়ির চারিদিক দিয়ে তোমার সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, যাতে যে সমস্ত পর্যটকরা ঘুরতে আসবে তাদের যেমন মন জয় হয়ে যায় এই রক গার্ডেনে এসে। তো আমি আরও উপর দিকে উঠছি, আর যত উঠছি তত বেশি ভালো লাগছে। এই সুন্দর পাহাড় কেটে কত সুন্দরভাবে রাস্তা করে রেখেছে পর্যটকদের যাওয়ার জন্যে। আর সত্যি কথা বলতে, এখানে যে দাদা টিকিট কাউন্টারে বসেছিল, সেই দাদা যখন শুনলো আমি একজন ইউটিউবার, তো আমার কাছ থেকে কোনো রকম কোনো টাকা নিল না। টিকিটটা রিটার্ন করে দিল। রিটার্ন করে দিয়ে আমাকে বললো, তুমি খুব ভালোভাবে এখানে ভিডিও করে নাও, বেস্ট অফ। তো দাদা, আপনি যদি আমার এই ভিডিও দেখে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে লিখে দেবেন যে হ্যাঁ ভাই, আমি তোমার ভিডিও দেখেছি, খুবই সুন্দর হয়েছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। নিচের থেকে দেখছিলাম উপরে কিছু ক্যামেরাম্যান শুটিং করছে, তো চলুন দেখা যাক ওখানে ক্যামেরাম্যানগুলো কি করছে, তারা কীরকম শুটিং করছে সেগুলো দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। এখানে এসে কেউ যদি মনে করে ড্রেস পরবে, ড্রেসের জন্যে 50 টাকা করে নেবে পার হেড। ড্রেস পরিয়ে তাকে সাজিয়ে দেবে এবং এখানে তারা ছবি তুলতে পারবে। এখন আরও উপরের দিকে উঠবো।
উঠে দেখি আরও কি দেখতে পাই আমরা। খুবই সুন্দর জায়গা, দেখুন ভিউটা অসাধারণ ভিউ। হ্যাভ এ নাইস ডে, বিউটিফুল প্লেস, রক গার্ডেন। তো ওয়াটারফলসের আর একটু সামনের দিকে যাব, উপরের দিকে কত সুন্দর লাগবে সেটা দেখুন। অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। সবাই ফটোশুট করছে দেখুন। একটা তুলে দেখাও। একটু আরো উপরে উঠবো এখন, আরো উপরে উঠে কিছু দেখানোর চেষ্টা করব ভিউটা। মহান সৃষ্টিকর্তা কত সুন্দর এই পরিবেশ আমাদেরকে উপহার দিয়ে রেখেছে, আপনারা ভ্রমণে না আসলে বুঝতে পারবেন না। আর প্রতি বছর আপনাদেরকে ভ্রমণ করতে হবে পৃথিবীর নানান প্রান্তে, আর গিয়ে দেখতে হবে মহান সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে এই পরিবেশটাকে আমাদেরকে উপহার দিয়ে রেখেছে। পরের দিকে আরো সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, এটাই হচ্ছে রক গার্ডেনের শেষ, আর উপরে ওঠা যাবে না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। গুড বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।